আজ নদীতে অনেকদিন পর ঘুরতে এলাম, আর ঘুরতে এসে এমন একটা প্রাণী দেখতে পাবো তা কখনো ভাবিনি। দেখলাম নদীতে এখন জোয়ার বইছে, আর তার ঠিক পাশেই এক দাদা ভাই মাছ ধরছে। দাদা ভাই অনেক মাছই ধরেছে, আর এখন দেখো আরো কতগুলি মাছ পড়েছে। মাছগুলি কি মাছ জানি না, তোমরা কি জানো এটা কি মাছ? আর এই মাছগুলি ক্রমশ ডাকছে। এই মাছগুলি অনেক সুন্দর, পুরো যেন তলোয়ারের মতো চকচক করছে। যাই হোক, জালের সাথে এটা আবার কি প্রাণী উঠে এলো? পুরো মাকড়সার মতো দেখতে। জেনে থাকলে বলো প্লিজ, তোমরা কি এই প্রাণীটাকে আগে কখনো দেখেছো?